নমস্কার প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর SP গোস্বামী আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিন খুব সিরিয়াস রোগ নিয়ে আলোচনা করছি, কোনো রোগই অবহেলা নয়, কথাটা মনে রাখবেন, ঠিক আছে? আপনাদের জন্য আমার এই যে সমস্ত ভিডিও আমি পাবলিশ করছি প্রত্যেকটা কিন্তু কাজে লাগছে, কেন কি আমার কাছে প্রত্যেক দিন প্রচুর ফোন কল আসে এবং অনেকেই বলছেন যে কালকের ভিডিওটা দেখে আমি ওষুধটা কিনেছিলাম এবং খেয়ে কিন্তু আমার রোগটাই বলতে গেলে ভালো হয়ে গেছে। একদিনে আমি বুঝতে পেরেছি যে এই ওষুধটা আমার লাগবে। দেখুন, হোমিওপ্যাথি যদি এরকমই একটা সুন্দর শাস্ত্র হয়ে থাকে তাহলে সেটা জানা উচিত, আমি মনে করি। আপনারা জানলে অনেকটা উপকৃত হবেন, এটার খরচাও কম, হোমিও ওষুধের দাম খুব কম, এরপরে এটার কোনো সাইড এফেক্ট নেই, বুঝতেই পারছেন? সাইড এফেক্ট নেই বললেই চলে। হ্যাঁ, ভুল করে যদি কেউ খায় এমন কিছু ক্ষতি হবে না, হ্যাঁ, এমন কিছু ক্ষতি হবে না। সুতরাং এটা নির্দ্বিধায় খেতে পারেন। আর আমি সবসময় বলি, কম নিম্নমানের ঔষধ, নিম্ন পটেন্সির ঔষধ খেতে হয়, উচ্চ শক্তির ঔষধ খেতে যাবেন না। আমি সবসময় নিম্ন শক্তির আমি দিয়েও থাকি, এবং আপনারা যদি খান তাহলে বিপদের সম্ভাবনা নেই, কিন্তু উচ্চ শক্তি হলে একটু মুশকিল আছে। উচ্চ শক্তির ঔষধ হোমিওপ্যাথিতে খেলে পড়ে আপনার অনেক সাইড এফেক্ট হতে পারে এবং সেটা থেকে বাঁচা মুশকিল, হ্যাঁ, দারুণ ক্ষতি করে ফেলে। তাহলে নিম্নশক্তি নিশ্চিতভাবে খেতে পারে। নিম্নশক্তি 6, 30, 200 এগুলো হচ্ছে নিম্নশক্তি, এর উপরে কখনো যাবে না। আসুন, আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতকালে বা যে কোনো সময়, হ্যাঁ, বৃষ্টিতে ভিজে। শীতকালে বৃষ্টি হয় না, কিন্তু মনে করুন এমন কোনো ঠান্ডা জায়গাতে গেলেন, হ্যাঁ, সেখানে গেলেন, হঠাৎ বৃষ্টি আসলো, একদিকে শীত আসছে, একদিকে শীতে জবতবু, তারপরে বৃষ্টিটা পড়ে গেল, বুঝতে পারছেন তো? অর্থাৎ কি না, ঠান্ডা লাগলো। এই যে ঠান্ডা, কুয়াশায় ভিজা, প্রচণ্ড শীত লাগলো, আর জল ছানাছানি করলো। আবার অনেকে ঠান্ডা জলে, ধরুন পা ফেলে নদী পার হলেন বা পুকুরে সাঁতার কাটলেন খুব ঠান্ডা জলের মধ্যে, তারপরে কি হলো, পরের দিন দেখা গেল সর্দি কাশি হয়ে গেছে। সর্দি কাশি, এবং বেশ চিন্তার ব্যাপার, সর্দি কাশি জ্বরও সাথে এসে গেলো। তো বুঝেই যাচ্ছে, উনি নিজেই বলছেন, অনেক পেশেন্ট আসেন আমার কাছে, বলছেন না কালকে আমি এরকম ঠান্ডা জলে পুকুরে সাঁতার কেটেছিলাম, তারপর থেকেই এই অবস্থা শুরু হয়েছে আমার, আমি খুব সমস্যা। অনেকে বলছেন আমি জাল ফেলে পুকুরে মাছ ধরছিলাম ঠান্ডা জলের মধ্যে শীতকালে, তারপর থেকে এই অবস্থা, সারা গায়ে ব্যথা বেদনা, এটা তো আছে। এর সাথে আরও কিছু সমস্যা থাকতে পারে, সেটা হচ্ছে আমবাত, ওই যে শরীরে চুলকানি, হ্যাঁ, অনেক সময় এখানে খালি চুলকায়, এখানে অনেকে বলেন অ্যালার্জি হয়ে গেছে। এই যে দেখুন, ঠান্ডা লেগে সর্দি কাশি, এর সাথে অ্যালার্জি, বুঝতে পারছেন তো? মানে অ্যালার্জিও তো একটা লক্ষণ, হ্যাঁ, চুলকানি, স্কিন অ্যালার্জি যেটাকে বলা হয়। আবার ঠান্ডা লেগে সর্দি কাশি, এটা কমন, খুব সাধারণ। হ্যাঁ, বর্ষায় জলে ভিজে অথবা ঠান্ডায় পুকুরের জলে, ঠান্ডা জলে নেমে জল টল নেড়ে টেড়ে সারা গায়ে লাগিয়েছেন, তখন এই লক্ষণগুলো প্রকাশ পেল। লক্ষণটা কি? সর্দি কাশি হয়ে গেল, তারপরে দেখা যাচ্ছে পায়ে জোর পাচ্ছেন না, ধীরে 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 দেখা যাচ্ছে আরে প্যারালাইসিসের মতো হয়ে যাচ্ছে, আমার পাটা তো অবশ হয়ে যাচ্ছে দেখলাম। এই যে লক্ষণগুলো ভেরি সিরিয়াস, কিন্তু এটার ঔষধ কি সেটাও আমি বলবো, মনে রাখবেন। তাহলে আজকের কিন্তু আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঠান্ডা লেগে বা বৃষ্টিতে ভিজে সর্দি কাশি, মুখ্যত এটার থেকে কোন ওষুধ খেয়ে আপনারা রক্ষা পাবেন। হ্যাঁ, সর্দি কাশির প্রচুর ওষুধ আছে, হ্যাঁ, একটু করে বলে ব্রাইনিয়া আছে, আবার বৃষ্টিতে ভিজলে পরে রাষ্ট্রক্সও খাওয়া যায়, গায়ে ব্যথা থাকলে কমে যায়। কিন্তু সেই কথা বলছি না। বর্ষাকালের বৃষ্টিতে যদি ভিজে, প্রচণ্ড ভিজে, মনে করেন মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেল, জ্বর আসলো, সর্দি হয়ে গেল, সেখানে কিন্তু রাস্টক্স খুব ভালো কাজ করে। রাস্টক্স হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে। কিন্তু শীতকালে তো বর্ষা পড়ে না, তখন ঠান্ডা লাগে, ঠান্ডা জলে নাচানাচি করে, ঠান্ডা জল নিয়ে মানে শরীরে লাগালে তখন যে এফেক্ট হতে পারে, অর্থাৎ ঠান্ডা লেগে, মেইন কথা হচ্ছে আমার ঠান্ডা লেগে যদি সর্দি কাশি হয়, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মনে করেন ঠান্ডা বাতাস লেগেছে, গাড়ি জার্নি করতে গিয়ে ঠান্ডা বাতাস বুকে লেগেছে, সেরকম ক্ষেত্রে যদি আপনার সর্দি কাশি হয়ে থাকে, তাহলে একটা ওষুধ আজকে বলবো, ওষুধের নামটা জেনে নিন। ওষুধের নাম হচ্ছে ডালকামারা। এই ওষুধটা আমি নামটা প্রথম বললাম, এটার উপরে এখনো ভিডিও হয়নি, আজকে তাই এই ওষুধটা সম্পর্কে আপনাদের জানানোর জন্য ভিডিওটা করা হলো। এই ডালকামারা একটা প্রচণ্ড শক্তিশালী ওষুধ, কিন্তু এটা অপব্যবহারও করা ঠিক নয়, কারণ এই ওষুধটা মানুষকে প্যারালাইসিস থেকেও বাঁচাতে পারে। শরীর পক্ষাঘাত, যেটি রীতিমতো পক্ষাঘাত, প্যারালাইসিস, সেটা থেকেও কিন্তু এই ডালকামারা বাঁচাতে পারে। যাদের ঠান্ডা লেগে শরীর অবশ হয়ে গেছে, ঠান্ডা লেগে
প্যারালাইসিস হয়ে গেছে, ঠান্ডা লেগে হাত পা বলতে গেলে জোর নাই, অনেকেই চিন্তায় পড়ে যান কী হলো। অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে ওরা এই ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন এগুলো সাথে সাথেই দিয়ে দেন এবং ভাবেন যে প্যারালাইসিস হয়েই যাচ্ছে, হার্টের কার্ডিওগ্রাফি করুন, এটা করুন, এটা এরকম বলছেন। যাই হোক, আপনারা কিন্তু প্রথমে একবার এই ডালকামারা ওষুধটা ট্রাই করতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি যেটা বলবো সেটা 3 দিন খাবেন। ডালকামারা 30 পটেন্সি, 30 পাওয়ার নেবেন। ডালকামারা 30 2 ফোঁটা করে দিনে 3 বার করে 3 দিন। আমি যেটা বলি প্রথমে 3 বার, এই 3 দিন খেয়ে যদি দেখেন একটা ইমপ্রুভমেন্ট আছে, তাহলে জানবেন যে ওষুধটা আপনার কাজ করেছে এবং এই ওষুধটা আপনি আরও খেতে পারেন, হ্যাঁ, আরও 7 দিন খেতে পারেন। তাহলে এই যে ঠান্ডা লেগে যে সমস্ত সমস্যা, হ্যাঁ, হাত পা অবশ হয়ে যাওয়া, প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, গায়ে হাতে ব্যথা, এর সাথে জ্বর, সর্দি, কাশি, এগুলো তো অটোমেটিক তৈরি হয়ে গেল। তাহলে সেটা থেকে এই যে ডালকামারা কমে যায়। এটা আমি কয়েকজনকে প্রয়োগ করেছি, অনেকেই প্রয়োগ করেছি, এরা খুব আনন্দিত কি বলবো, মানে এই যে বলতে গেলে ওই যে আশ্বিন কার্তিক মাসে অনেকটা কিছু সময় বর্ষা থাকে, কিন্তু আশ্বিন কার্তিক মাসে অথচ শীতও এসে যাচ্ছে, কিছুটা ঠান্ডা পড়েছে, কিছুটা সেরকম ক্ষেত্রে আমি এই ওষুধটা প্রয়োগ করে কি বলবো, অনেক লোককে মানে ম্যাজিকের মতো রেজাল্ট দেখেছি, ওরা দারুণ খুশি, ওরা বলছেন আরে আমি ভালো হয়ে গেলাম, একদিনই 12 ঘন্টাতেই ভালো হয়ে যাওয়া যায়। আচ্ছা আসুন, এবার আরও দুটো জিনিস আমি বলবো। শীতের সময় একজিমা হয়, একজিমা জানেন তো, ওই শরীরে ঘা হয়ে গেলো, চুলকানি হয়ে গেলো, অনেকের হয়, শীতের সময় দেখা যায় এটা, কিন্তু বর্ষাকালে আবার মিলিয়ে যায়, বর্ষাকালে থাকে না। এরকম লক্ষণ যাদের, সেই লক্ষণে কিন্তু এই ডালকামারা ওষুধটা কাজ করে, মানে দারুণ কি বলবো। ডালকামারা খেলে পরে আপনার এই দুরারোগ্য রোগটা কমে যেতে পারে, না হলে একজিমা কমানো সত্যি ভীষণ কষ্টকর, বুঝলেন তো। স্বেচ্ছেতে জায়গায় বাস করা, অনেক লোক আছে দেখবেন একটা ঠান্ডা বস্তিতে বাস করে, চারিদিকে নোংরা কাদা, এর উপরে বাড়িটা তৈরি করা হয়েছে নদীর পাড়ে, হ্যাঁ, বা মনে করুন কাদা জল আছে এমন পাড়াগা, যেখানে এদিকে ওদিকে নালা ডুবা, আর এর মাঝখানে একটা ঘর বানিয়ে তৈরি করছেন, ঘরের ভেতরটাও স্বেচ্ছেতে, রাত্রে ঘুমলে ওই ঠান্ডা গ্যাসটা শরীরে লাগে, এদের ক্ষেত্রেও ডালকামারা, কথাটা বুঝলেন। আরেকটা হচ্ছে আমবাত, ওই যে বলছিলাম শরীরে চুলকানি, শরীর চুলকালে, মানে আমবাত যেটাকে বাংলায় বলা হয়, আমবাত তো জানেন, চুলকালে পরে লাল লাল হয়ে যাবে জায়গাটা, আঙ্গুলের চিহ্ন পর্যন্ত থাকে এই যে চুলকানোর, সেখানে ডালকামারা, বুঝতে পারছেন। তাহলে ডালকামারা ওষুধটা সম্পর্কে আজকে আপনারা জেনে গেলেন যে এটার এই লক্ষণে ডালকামারা খাওয়া যেতে পারে। যদি আপনাদের এই ধরনের লক্ষণ থেকে থাকে, অর্থাৎ একজিমা শীতকালে, বর্ষাকালে নেই, আবার আমবাত যে কোনো সময় হতে পারে, আমবাত শীত বর্ষা নেই, আপনার শরীর চুলকালো, সেখানে গুটি হয়ে গেল, লাল লাল হয়ে গেল, ঠিক আছে, খেতে পারেন। আর ঠান্ডা লেগে জলে ভিজে বা স্বেচ্ছেতে জায়গাতে বাস করে আপনার যদি দেখা যায় জ্বর, সর্দি, কাশি হয়ে গেছে, আবার হাত পা অবশ হয়ে যাচ্ছে, এমন অবস্থা, কি করবো চিন্তা করে পাচ্ছেন না, সেখানে ডালকামারা চোখ বুজে খেয়ে নেবেন। অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, কেন কি এটা কমন রোগ, অনেকেরই হতে পারে, এটা ভেরি কমন, আজ না হোক কাল হোক, সবারই হয়, কার হয় না। আর ঠান্ডা লেগে বৃষ্টিতে ভিজে, অনেকেই বৃষ্টিতে ভিজে যান, হ্যাঁ, কারণে অকারণে, হ্যাঁ, ইচ্ছে থাকুক না থাকুক, অনেক বৃষ্টিতে অনেক সময় ভিজতে হয়, তখন কিন্তু ডালকামারা খেলে কমে যাবে, ঠিক আছে। এভাবে প্রত্যেক দিন আমি গুরুত্বপূর্ণ রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করব, ভিডিওগুলো দেখুন এবং শিখে নিন, তাহলে দেখবেন খুব সহজে আপনারা নিজেকে রক্ষা করতে পারছেন, আপনার ফ্যামিলির বাকিদেরও রক্ষা করতে পারছেন। হোমিওপ্যাথি ওষুধের দামও কম, দোকানে যাবেন, হ্যাঁ, বেশি নয়, একেবারে 5 টাকা 10 টাকা থেকে শুরু করে 100 টাকার ভেতরে কিন্তু সব ঔষধ হয়ে যায়, সুতরাং অবশ্যই আপনাদের জন্য এটা লাভজনক হবে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন কি প্রত্যেক দিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হয়ে থাকে এবং সেগুলো আপনার মোবাইলে চলে যাবে যদি বেল আইকনটা টিপে দেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে। এভাবে আমি কিন্তু কালকে আবার আসছি এবং খুব গুরুত্বপূর্ণ রোগ নিয়ে এখন আলোচনা করছি, মন দিয়ে ভিডিওগুলো দেখবেন, পজ করবেন না, দেখবেন অনেকটা উপকৃত হবে, ঠিক আছে। আজ এই পর্যন্তই, আগামী কালকের জন্য বিদায় চাইছি, নমস্কার, ধন্যবাদ।